বেলুন আরেকটা আছে ওই যে ছোট বাচ্চা কোথায় বাচ্চা একটা কোথায় ওই যে রাস্তার ভিতরে ওই যে দেখা যাচ্ছে বড় বড় গাছটা যেমন এইভাবে উঠলো কই এই যে কই আরে এই যে কই দেখতে এই যে ওই তো কিছু হস না না ভিডিও করছি ভিডিও বাদর ওখানে ওখানে বাদর হনুমান ওখানে গাড়ির মধ্যে হনুমান তোর মুখের থেকে আমার মুখ আরে তুই তো ছবি আসছে না হবে হবে দাঁড়া সর তোরটা হবে না 5 জনের না 4 জনের হয় এটা সবার হবে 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 ওদিকে দিদি আমারটা তো হচ্ছে না এবার সবাই পর পর করে দাঁড়া এইবার দীপালি আরে ওখানে বাঁধো তুই এই পাশে আয় ভাই কোথায় আমারটা হচ্ছে না দাঁড়াও এবার মুখগুলো সবাই ঠিকঠাক রাখবে ঠিক আছে কেউ নড়বি না দেখছি আমার মুখ তো হয়েছে আমি দীপা দিদি হয়ে গেছি মিমির মুখটা আমার মুখে আইছে ফটোটা আসুক দেখাচ্ছি আরে আয় কোনটা কার মুখ দেখি ইমাইটা কার মুখ এইটা এইটা আমার এটা কে এটা দীপা দিদি দেখি আমি একটা এ গাড়ির উপরে বাদর হনুমান ওখানে দেখেছিস ও দেখো হনুমান কিছুই হবে না ও দেখ আরেকটা বাদর বাচ্চা ওই এ হনুমান এই ইয়ার করিস না ছাদে পড়ে আই হনু মারিস না পাগল নাকি তুই চলে গেছে এবার আমি একটু ভিডিও দেখা দিই কেমন হয় আর কেউ আসবি না করে হবে ঠিক আছে কোনো ছ্যাপ লাগছে করে আর কেউ আসবি হনুমান কলা খাবি গাছ লাগাইয়া খাও ও দেখো হনুমান আরে না ওই যে বাটির দোকানে ছুড়ে আর কেউ আসবি দাঁড়া এই রামে এই আমরা এই সর এবার আমার এটা এবার আমার ছবি তোমার এটা ছবি তুলি তোমারটা আমার তুই পুরো
ভাইয়ের সাথে আমারটা দেখি ভাই ভাইয়েরটা কেমন হয় এই সর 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 মা এখানে তো নেই ও তো ওই বাড়ি ছিল বুনুর পেছন পেছন যাচ্ছিল এই যে এই সপুদাদের বাড়ি সপুদাদের বাড়ি এই চলো আর কেউ না বেশি দাঁড়া ওরা দুজন খালি ওরা দুজন আমরা সর পুরো চেঞ্জ